এই দেখেন গাইস, অসাধারণ ভাবে আপনার ব্যালেন্স করতেছে সবুজ ভাই। হেলিকপ্টার আপনি যত উপরে বাচ্চা ফালি দেখ না কেন। ও ভাই কি করলেন ভাই, ফেলে দিলেন? দিলে ভাঙবে না তো ভাই, মানে একদম পানির দাম যেটাকে বলে পানির দাম আজকে হেলিকপ্টার পেয়ে যাবে। চলেন চলে আসলাম আমরা আবারও মাফিটাজে লেভেল 1 ব্লক সি শপ নাম্বার 77। এই যে আমাদের ইকবাল ভাই প্রাণপ্রিয়, আর আমরা চলে যাচ্ছি আমাদের বিগ শপ যেটা 99 এই সেম ফ্লোরেই, পাশাপাশি আমাদের 2-3টা শপ একসাথে। তো আমরা আজকে চলে যাব সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য কি থাকতেছে নতুন? আজকে প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য আবার নিয়ে আসলাম হেলিকপ্টার, একদম নতুন মডেল। ঠিক আছে, মার্কেটে সবসময় পপুলার জিনিস নিয়ে আমরা ভিডিও করে থাকি আর দর্শকের কমেন্টের উপরে ভিডিও করে থাকি। ঠিক আছে, আজকে যেই যত কমেন্ট করছে সবাই বলতেছে ভাই একটু কমের ভিতরে হেলিকপ্টার দেন, রিমোট কন্ট্রোল। ঠিক আছে, জি জি, হেলিকপ্টার যেন সব জায়গায় উড়াতে পারে, ঘরের ভিতরে ঘরের বাইরে সব জায়গায় উড়াতে পারবে। এটা মানে ঘরের ভিতরে ঘরের বাইরে সব জায়গায় উড়ানো সম্ভব এই হেলিকপ্টারটা, সব জায়গায় উড়াতে পারবে। আর এটা মডেলটা হলো আপনার ভিম্যাক্স। এই যে এটার মডেলটা হচ্ছে এই যে দেখেন ভিম্যাক্স, মোস্ট পপুলার একটা মডেল। আর এটা হচ্ছে আপনার এত ভালো কোয়ালিটি, এটার নাম শুনছি 713, জি HX713 মডেলের এই হেলিকপ্টার ভিম্যাক্স ব্র্যান্ডের, মানে অসাধারণ। থাকবে তিনটা কালার, ব্ল্যাক এন্ড রেড, দুইটা কালার থাকবে। দুইটা কালার থাকবে, দুইটা কালার পেয়ে যাবে, ব্ল্যাক এন্ড রেড এর মধ্যে। খুবই ভালো ফাইবার বডি আর পাখাগুলো আপনার ফাইবারের। ঠিক আছে, ঠিক আছে, আপনি আনবক্সিং করে দেখান। তো সবুজ এখন আমাদেরকে আনবক্সিং করে দেখাবে এই অসাধারণ একটা হেলিকপ্টারটি। এটা খোলার পর আপনি পেয়ে যাবেন এটার সুন্দর একটা রিমোট। ও মাই গড ভাই, রিমোটটা তো ভাই লাগে একটা গাড়ির রিমোট, মানে অসাধারণ একটি গাড়ির রিমোট। একটা চার্জার পেয়ে যাবেন, কিছু কাগজপত্র থাকবে, ম্যানুয়াল। এই যে আপনার বুঝতে চায় না, বুঝতে পারে না, সেজন্য ম্যানুয়াল দেওয়া আছে। চার্জারটা অনেক ভালো চার্জার দিয়েছে, আর ম্যানুয়াল থাকবে সাথে, যেভাবে কিভাবে কি চালাতে হবে এটা ম্যানুয়াল দেখে চালাতে পারবে, ইউজ করতে পারবে। আর এটাতে কি ভাই, এটা হচ্ছে একটা কভার, খালি বক্স, ম্যানুয়াল দেওয়া আছে। এই যে হেলিকপ্টারটা আমি খুলে দেখাইতেছি, দেখেন কত সুন্দর। ঠিক আছে, ঠিক আছে, এটা আনবক্সিং করতেছে ভাইয়া, আমাদেরকে দেখাবে আনবক্সিং করে। এই যে আকর্ষণীয় হেলিকপ্টারটি ভাই, মাথা নষ্ট একটা হেলিকপ্টার, মানে মডেলটা কি বানাইছে ভাই, এত স্মুথ একটা ডিজাইন দিয়েছে বলার বাইরে। ভাই দেখছেন একদম কলিজা কালার, সবুজ ভাইয়ের কলিজা কালার, মানে লাল কালার দেখলেই সবুজ ভাইয়ের একটাই কথা যে কলিজা কালার। লাল কালারের ভিতরে একটা কোয়ালিটি আছে, জি জি, পেন্ডিং কালার যেটাকে বলে সেটাকে কলিজা কালার, কলিজা কালার, কলিজা কালারের মতই দেখতে, সেজন্য কলিজা কালার। ঠিক আছে, এটা হলো পাখাগুলো হলো ফাইবারের, বাড়ি খাবে ভাঙবে না। দেখছেন এই পাখাগুলো ফাইবার দিয়েছে, মানে এত মানে নরম আর হচ্ছে মুলায়ম, স্মুথ, কি ফ্লেক্সিবল, ভাঙবে না। এটা কি করলেন ভাই? ও মাই গড ভাই, ফেলে দিলেন? ফেলে দিলে ভাই ভাঙবে না, তো ভাঙবে না। চলেন উড়িয়ে দেখাই। তো চলুন গাইস দেখে আসি আমরা উড়িয়ে এটা কেমন ফ্লাই করে। এটাতে আপনার ব্যাটারি লাগবে, এখন ব্যাটারি আপনার রিমোটে 6টা পেন্সিল ব্যাটারি লাগবে। এটা কিন্তু রিচার্জেবল, এই 6টা ব্যাটারিতে কমে 6 মাস চলে যাবে। 6 ব্যাটারিতে কমে 6 মাস ইজিলি আপনি ইউজ করতে পারবেন। এটা আপনি দেখা যায় টিভি রিমোটের মতো, একবার লোড করলে আর করা লাগে না। আর এটার ভাই আমার অনেক ভালো লাগছে নিজের কাছেই পার্সোনালি, অনেক ছোটর মধ্যে অনেক কিউট একটা আপনার হেলিকপ্টার। কিন্তু আজকে কিউট দাম ভাই, আজকে কিউট দামে দিয়ে দিবেন এটা। রিমোট কন্ট্রোল হেলিকপ্টার একদম পানির দামে না, মানে একদম কিউট দাম, যেটা বললেনই তো কিউট দামে যেটা দিবেন, সেই দামে আজকে রিমোট কন্ট্রোল হেলিকপ্টার পেয়ে যাবে। ঠিক আছে, তা এর আগে যেটা দিয়েছিলেন এটার থেকে আপনি কমে প্রাইসে দিয়ে দিবেন। কম সবাই বলতেছে ভাই কমের জন্য কমে দেন, যেন সবাই উড়াতে সবাই খেলতে পারে, সেজন্য আমরা আজকে দিব আরো কমে, আরো কমে দিবেন, মানে একদম পানির দাম যেটাকে বলে পানির দাম আজকে হেলিকপ্টার পেয়ে যাবে। তো চলেন উড়িয়ে দেখাই। তো চলুন গাইস এটা দেখে আসি এটা কিভাবে কি করে। ফার্স্টে আপনার এই যে হেলিকপ্টারটা জায়গা অন করতে হবে, দেখি অন সুইচটা, হ্যাঁ অন এটা অন করতে করার হবে। পরে এই যে লাইট জ্বলবে, লাইট জ্বলার পর নিচে রেখে দিবেন, তারপরে এই যে রিমোটটা অন করবেন। এই যে রিমোটটা দেখেন গাইস, রিমোটটা অন করতে হবে। এবারে এই যে হেলিকপ্টারটা উপরে দিলে উঠবে, দেখেন। ও মাই গড ভাই,
অসাধারণ ভাবে, কিন্তু কিছু হয় না। বাড়ি খেলে কিছু হবে না, বাড়ি আবার উড়াবো। বাড়ি খাইছে কিন্তু এখন কিছু হয় নাই, এই যে আবার উড়াবো, আবার উড়বে। আবার উঠবে। এ দেখেন গাইস, অসাধারণ ভাবে আপনার ব্যালেন্স করতেছে সবুজ ভাই। এটা আপনি ঘরে সহ উড়াতে পারবে। হ্যাঁ, ঘরের ভিতরে একদম ইজি ভাবে চলে আসতে পারবে। ঠিক আছে, বাড়ি খাচ্ছে কিন্তু কিছু হবে না। এটা তো বলে দিয়েছেন যে বাড়ি খাবে কিন্তু কিছু হবে না। কিছু হবে না, ঠিক আছে। এটা আপনি ঘরের ভিতরে অনেক সুন্দরভাবে উড়াতে পারবেন। এই দেখেন, ও মাই গড, নিয়ে এসে পড়বেন। এই যে অসাধারণ ভাবে ফ্লাই করেছে হেলিকপ্টারটা। আপনি যত উপরে বাচ্চা ভালোই দেখ না কেন। ও ভাই কি করলেন ভাই, ফেলে দিলেন? দিলে ভাঙবে না তো ভাই, আসলে ভাই, আসলে মানে দেখেন, আবার উড়াই দেখাই, ভাঙছে না দেখেন, পড়ে যাবে, কিচ্ছু হবে না। আপনার নষ্ট হয়ে যায়। এটা স্টার্টার খেলে কিচ্ছু হবে না। এই দেখেন, ছেড়ে দিবা আবার কিচ্ছু হবে না, মানে কিচ্ছু হবে না গাইস। দেখেন অসাধারণ একটি হেলিকপ্টার, মানে কিচ্ছু হয় না ভাই। সবাই বলে যে হেলিকপ্টার উড়ানোর সময় বাড়ি খেয়ে নষ্ট হয়ে যায়, জি, জি, জি। সেজন্য নিয়ে আসলাম এটা। মার্কেটে সবসময় পপুলার একটা জিনিস, আর এটা আপনার বাড়ি খাবে কিন্তু ভাঙবে না। দেখেন, যে এটা কি বাইরে আপনার ভালো ফ্লাই করবে? ভাই সব জায়গায় ভালোভাবে ফ্লাই করবে। চালাই দেখাইতেছি। জি জি জি, ইনডোরে আপনি চালিয়ে দেখাচ্ছেন। কত সুন্দর একটা কন্ট্রোলার হেলিকপ্টার। এটা বাড়ি খাবে কিচ্ছু হবে না। এটা কেমন হাইট উঠবে ভাইজান উপরে? 10 তলা 100 ফিট। 10 তলা 100 ফিট যাবে হেলিকপ্টারটি। ও মাই গড, এই যে বাড়ি গেলে তারপরে কিছু হবে না। আবার কিচ্ছু হবে না। এই যে আবার উড়ে দেখাবো ভাই, বাড়ি খাওয়া দেখাতে মজা পেয়ে গেছে ভাই। এতদিন থেকে বাড়ি খাওয়াই দেখায় না, আজকে আমরা বাড়ি খাওয়াই দেখাবো যে জিনিস কতটা strong। মজবুত, জি স্ট্রং। বাচ্চারা অনেকেই কমপ্লেইন থাকে যে বাচ্চারা হেলিকপ্টার চালাতে পারে না, চালাতে গেলে ভেঙে যায়। তো আজকে নিয়ে আসি সেজন্যই, জানি হেলিকপ্টার চালাতে গেলে ভাঙবে না, বাড়ি খাবে ভাঙবে না। বাড়ি খাবে ভাঙবে না। অনেকে দেখা যায় ভিডিও করে যে এগুলা স্কিপ করে দেয়, কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর জন্য বাড়ি খাওয়াচ্ছি। হ্যাঁ, দেখানোর জন্য বাড়ি খাওয়াইতেছি। আর নাহলে আমাদের হাতে তো বাচ্চারা জি, হলে জি। বাড়ি খাবে, কিন্তু আমাদের হাতে বাড়ি খাবে বাড়ি খাওয়ার চান্সই নেই। তারপরে দেখানোর জন্য সবুজ ভাই অসাধারণ ক্যাচ ধরেছে। একজন ভাই হেলিকপ্টার ঘুরে চলে যায়, আবার নিজের কাছে চলে আসবে। তো সবুজ ভাই, অসাধারণ ভিম্যাক্স হেলিকপ্টার তো আপনি এত কড়া ভাবে ফ্লাই দেখাইলেন, তো এটার প্রাইস কেমন থাকতেছে? ভাই এটা আজকে অর্ধেক দামে দাম রাখবো। কত জানেন? কত ভাই? প্রাইস তো সবাই জানে 2500 3000। জি জি জি। তো আমাদের মাফিটয়ে সব সময় রিজনেবল দাম থাকে। এটা রেগুলার প্রাইস ছিল 2000। এখন আমরা অর্ধেক দামে হোলসেল প্রাইস যেটাকে বলে সেই দামে দিব মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকা হেলিকপ্টার পাওয়া যায় ভাই? মাত্র 1500 টাকা আজকে ভাই রিমোট কন্ট্রোল হেলিকপ্টার দেব, রিচার্জেবল, তাও আবার চার্জার সহ। চার্জার সহ হেলিকপ্টার, রিচার্জেবল হেলিকপ্টার মাত্র 1500 টাকায়। মাত্র 1500 ভাই আমি টাকা বিশ্বাস করা যাচ্ছে না ভাই। ভাই বিশ্বাস না করার কিছু নেই। মাফিটয় সব সময় চমক দিয়ে থাকে, এখনো সব সময় চমক দিয়ে যাবে, ঠিক আছে, আপনাদের সবার জন্য, ঠিক আছে। তো এটা যারা যারা নিতে চায় তারা কিভাবে নিবে জানেন? কিভাবে ভাই? যারা ঢাকার ভিতরে আসে তারা আমাদের দোকানে চলে আসবে। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা বসুন্ধরা সিটি শপিং মল, লেভেল 1, ব্লক সি, দোকান নাম্বার 99 মাফিটয়েস। আর যারা যারা ঢাকার বাইরে আছে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবে। মাত্র 200 টাকার বিনিময়ে প্রোডাক্টটি আপনি হাতে নিয়ে যেতে পারবে। মাত্র 200 টাকার বিনিময়ে প্রোডাক্টটা হাতে পাবে? জি, মাত্র 200 টাকার বিনিময়ে হাতে নিয়ে নিতে পারবে। এটা আপনার 200 টাকা কিসের ভাই জানেন? কিসের ভাই? এটা ভাই কুরিয়ার চার্জ। আমরা কুরিয়ারে পাঠাবো, তাদের চার্জ। ও আচ্ছা আচ্ছা, কুরিয়ার চার্জটা শুধু। কুরিয়ার চার্জ আমাদের যারা এই প্রোডাক্টটি নিবে তারা শুধু 200 টাকা কুরিয়ার চার্জ দিয়ে আপনার বাকি টাকা মাল হাতে পেয়ে দেখে টাকা দিলে হবে। আর ঢাকার ভিতরে আরেকটা অফার আছে ভাই জানেন? আরেকটা অফার ঢাকার ভিতরে? ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ও ভাই আসলে? হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ, মানে ঢাকার ভিতরে কোনো টাকা নেবেন না অগ্রিম? ঢাকার ভিতরে কোনো টাকা লাগবে না। আর বাংলাদেশের 64 জেলা যারা নিতে চান তারা মাত্র 200 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দেখে প্রোডাক্টটি টাকা পেমেন্ট করলে হবে কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে। আমরা এটা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। যেমন রেড এক্স, তারপর আপনার সুন্দরবন কুরিয়ার, যে কুরিয়ার আছে সেই কুরিয়ার মাধ্যমে সব কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো। আপনার ঢাকার বাইরে যারা আছে তারা মানে 64টা অঞ্চলে মানে জেলায় নিতে পারবে। 64 জেলায় প্রোডাক্ট নিতে পারবে, ঠিক আছে। তাই এক জেলা মানুষ খেলবে, আরেক জেলা মানুষ খেলতে পারবে না, এরকমটা কিছু না। সব জেলা মানুষ খেলতে পারবে। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা হেলিকপ্টার। যারা যারা নিতে চান তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি এই প্রোডাক্টটি এখনই অর্ডার করে ফেলুন। এটা মানে হেলিকপ্টার ব্যতীত আপনাদের কাছে কি আরো অনেকগুলো আইটেম আছে ভাই? ভাই শুধু হেলিকপ্টার না, হেলিকপ্টারের ভিতরে মডেল আছে 10টা। সব সময় তো আর একটা 10টা মডেল দিয়ে ভিডিও করে আপনি বুঝতে পারবেন না, সেজন্য সিঙ্গেল সিঙ্গেল ভিডিও আমরা দিয়ে থাকি, যে আপনাদের বোঝার সুবিধার ক্ষেত্রে আমরাও ইয়ে করতে পারি। দেখেন হেলিকপ্টার আছে 10টা মডেল, মিগ 29 আছে যেটা প্লেন আকাশে উড়ে। ও আচ্ছা আচ্ছা, আপনার এটা হচ্ছে মিগ 29 এর ছোট যেটা SU-27 মডেল, যেটা এটা আমাদের কাছে শুধু
পেলেন না ভাই, ইয়ারবাসও আছে। এয়ারবাসও আছে, ও মাই গড ভাই, ও মাই হেলিকপ্টার গড। পছন্দ তা তো আর না ভাই। এখানে দেখেন এয়ারবাসও আছে, এটা কক্সিডের এয়ারবাস জোস একটা। আর ওই যে মেক 29ও আছে বাচ্চাদের রকেট যেটা। হ্যাঁ রকেট, যেমন আপনার ফাইটার প্লেন আছে, ড্রোন আছে, হেলিকপ্টার আছে, অনেক অনেক প্রোডাক্ট আছে আমাদের মাফি টয়েজে। সবাই এসে পড়বেন এখানে। বাচ্চাদের উপযুক্ত আপনার লিগ্যাল ভাবে খেলার জন্য একটা জেল ব্লাস্টারও হবে এখানে আছে। হচ্ছে আপনার হ্যাঁ জেল ব্লাস্টার, নার্ভ গান, এখানে আছে লেগো সেট বাচ্চাদের, এখানে আছে হচ্ছে কিচেন সেট, মানে অনেক অনেক আইটেম। ওখানে বাচ্চাদের হচ্ছে আপনার বাইক হবে, মানে এখানে স্টলার হবে, কি আইটেম না এখানে। রিমোট কন্ট্রোল গাড়ি থেকে নিয়ে শুরু করে বাড়ি সব ধরনের আছে। আমাদের কাছে মাফি টয়েজ, ঠিক আছে? বাচ্চাদের গাড়ি থেকে বাড়ি পর্যন্ত সব খেলনা আছে। হ্যাঁ গাড়ি থেকে বাড়ি পর্যন্ত সব ধরনের খেলনা আছে। আপনার কার কি খেলনা লাগবে শুধু আপনার কমেন্টস করবে যোগাযোগ করবেন, আমরা সব ধরনের খেলনা দিতে পারবো। বা ইউটিউবে আপনারা কমেন্টস করবেন, কমেন্টসের উপরে আমরা নির্ভর করে দেখা যায় আমরা ভিডিও তৈরি করে দিতে পারবো আপনাদের কাছে। দেখাবো যে কোনটা কিভাবে চালাতে হয়, কোনটা কিভাবে কতটুকু টিকসই, সব বিষয়ে আমরা কথা বলবো। তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা যারা এই প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই দোকানে চলে আসবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা তো বললাম, মাফি টয়েস, ঢাকা বসুন্ধরা সিটি শপিং মল, লেভেল 1 ব্লক সি, দোকান নাম্বার 99100। তো এই দোকানে চলে আসলে আপনি শুধু হেলিকপ্টার না, আর বিভিন্ন ধরনের বিভিন্ন প্রোডাক্টও পাবেন। তো ভাইজান আজকের জন্য কি হেলিকপ্টারেই শেষ? আজকে হেলিকপ্টার দেখাচ্ছি, নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে। কার কি খেলনা পছন্দ সেটা শুধু খালি কমেন্ট করবেন যে ভাই কি ধরনের টাইপের চাইতেছেন, সব ধরনের খেলনা আমরা দিতে পারবো। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।